বইমেলা তো হয়ে গিয়েছে, বইমেলা থেকে প্রচুর বই কিনেছি, সেই বইগুলো একটা একটা করে দেখাবো আপনাদের। কিন্তু এই মুহূর্তে আমার কাছে রয়েছে একটি বুকমেল, যে বুকমেলটি অ্যামাজন থেকে এসছে। দেখা যাক এই বুকমেলের ভেতরে কি রয়েছে। এমনিতে দোকানে গিয়ে বই কেনার তো আলাদা মজা আছেই, কিন্তু বুকমেল এলে আরও বেশি মজা বেড়ে যায়। আর আরও একটা জিনিস, এইবারের বইমেলায় কিন্তু আমার প্রচুর প্রচুর মানুষের সাথে দেখা হয়েছে, প্রচুর মানুষের সাথে কথা হয়েছে, ছবি, আড্ডা, গল্প। আমার ভীষণ ভালো লেগেছে। মানে এটা সিরিয়াসলি আমি কখনো এক্সপেক্ট করিনি যে বইমেলার সময়, বইমেলা প্রাঙ্গণে, যেখানে আমি নিজে একটা পাগল, আমি সারা দিন বইমেলা ছুটে বেরিয়েছি, সেখানে যখন আপনারা আমার সাথে কথা বলছেন, দেখা করছেন, সব থেকে বড় কথা যখন এইটা শুনেছি যে দিদি তোমার বইয়ের লিস্ট থেকে লিস্ট করে আমি বইমেলায় বই কিনতে এসেছি, এইটার থেকে আনন্দ আর কিচ্ছু ছিল না আমার কাছে। মানে ভীষণ ভীষণ খুশি হয়েছে। এবং এখানেই আমার সার্থকতা যে হ্যাঁ, আমি একটা পাঠকের রাজ্য তৈরি করতে পারছি, বা একটু একটু করে হলেও কিছুটা সাহায্য হচ্ছে আপনাদের বই কেনার ক্ষেত্রে। তো যাই হোক, আমার আনবক্সিং কমপ্লিট এবং আমি একটি মিষ্টি বই পেয়েছি। সেটি হচ্ছে অর্পণ ব্যানার্জির ঝালমুড়ির পাঁচালী। এই বইটি খুব মিষ্টি একটা নাম, ঝালমুড়ির পাঁচালী। বেশ ভালো ব্যাপার স্যাপার। তো এবার বইটি পড়তে হচ্ছে আমায়।